মর্নিং সবাইকে। তো আমার চা করা হয়ে গেছে, এখন আমি ওই ঘরে যাচ্ছি, ঠিক আছে। আজকে ওয়েদার জাস্ট মানে খুব বাজে ওয়েদার, একদম বৃষ্টি বৃষ্টি। তো ওই ঘরে যাচ্ছি, তার একটা কারণ আছে। চলো সায়ন্তন, আমি 2 মিনিটের জন্য আসছি, তো চলো ওই ঘরে যাই, দেখি। হ্যাঁ কি করেছিস আমার আলমারিতে? এক কলসি, হ্যাঁ ছোট ঘরে। এই পালাবি না, এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা, তারপরে এটা মুছেছি, তারপরে দেখিস ফ্রিজের কাছে। কেন? কারণ আমি বাইরে বার করে দিয়ে আমি ঘরে গিয়ে শুয়েছি, তাই। এই কি রে, এদিকে আয়, এদিকে আয়। কেন করেছো তুমি এরকম? কেন করেছো? কেন করেছো? হ্যাঁ, আমি বারণ করেছি তোর বাথরুমটা কি দেখতে পাওনি তখন? হ্যাঁ কি হয়েছে? কি দুষ্টু, লেজটা নাড়াবি না একদম, তুই একদম লেজ নাড়াবে না। হিসি করেছে? হিসি করেছি কেন? হ্যাঁ হিসি করেছিস? লাঠি দিয়ে পেটাতে হবে, লাঠি দিয়ে পেটাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি রাখ, খালি রাখ। ইচ্ছে করে করেছিস না তুই? হ্যাঁ ইচ্ছে করে করেছিস তুই এটা? কি হচ্ছে? ঠিক আছে ঠিক আছে। সবজি না না, আমার ঢেঁড়স আছে, পটল আছে। আমি আজকে রুটি করবো সকালবেলা। মাছ আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কি বৃষ্টি, কি বাজে বলো, কি ভালো লাগে না? অতটা আসে না, আমরা তো মেলা ছিল। সব জামা কাপড় রাত্রিরে তুলে বাবা এখানে রেখে দিয়েছি। আর কালকে জানো বিকেল বেলা বৃষ্টি কখন এসেছে জানি না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যেবেলায় পাখি খুব ভিজেছে। ও তারপরে আমি 6:30 নাগাদ এসেছিলাম, মানে আচ্ছা এসেছি, তখন দেখি কি আমি পেরিয়েছি, আমি তোমার দেখি এখানটা কি জল, আমাকে দেখে পাখি গা ঝাড়লো। আচ্ছা আচ্ছা, তারপরে পাখি নিচে নামিয়ে রেখেছিলাম, ওই জন্য আজকে বাবা ওইখানেই দিয়েছে, বাবা থেকে বের করেনি। বাবা তারপরে জল এসেছে, দেখি করে জল পড়ছে। তারপরে এখন নিচে ওখানে জল পড়ে, তো পড়বে তো জল, বেশি বৃষ্টি হলে তো ওখানে জল পড়ে। হ্যাঁ। তারপরে নিচে নামিয়ে রাখলাম। হে গাইস, গুড মর্নিং। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠে দেখছি যে টনি ফ্রিজের কাছে টয়লেট করেছে, আর আমার ওই ছোট ঘরে আলমারিতে টয়লেট করেছে, বুঝেছো? গিয়ে একটুখানি বকে দিয়ে এলাম। হ্যাঁ, তার কারণ হচ্ছে ও সকালবেলা 7টা 7:30টার সময় বিছানাটা খুঁটুর খুঁটুর করছিল। এবার তখন তার মারা ওঠেনি, আমি ওকে বাইরে বার করে আমিও টয়লেট করলাম, ও টয়লেট করলো, করে আমি ওকে ডাইনিং এ রেখে আমি ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিচ্ছি, নাহলে ও ভীষণ ডিস্টার্ব করে। এবার আমি জানতাম যে ওই শয়তানিটা করবে, তার জন্য আমি সায়ন্তনের ঘরের দরজাটা বন্ধও করেছি, বাট সামহাউ দরজাটা আমি ঠিক করে লাগাইনি, যার জন্য দরজাটা খুলে গেছে। ওই ঘরে আমি কি দরজাটা বন্ধ করেছি, বিকজ আমি জানি ও টয়লেট করবে। গেছি, আমি গিয়ে বলেছি, গায়ে উঠে গেছে তো আমার। কি করেছো তুমি? আর ওইগুলো শয়তানি করে, মানে ওকে যদি বাইরে আটকে রাখি তাহলে ও করে। ওই ঘরে যেমন করতো, আমরা দুজন ধরো বেরিয়ে গেলাম বিকেল বেলা, ও ইচ্ছে করে সোফায় টয়লেট করে দিত, বা ওকে ধরো মানে ডাইনিং এ বার করে দিয়েছি, দিয়ে আমরা দরজা বন্ধ করে শুয়ে পড়েছি সোফায়। হেভি সেন্স, ওদের হেভি সেন্স। আজকে দেখো কাপটা দেখো, চা খাচ্ছি, আমরা সুপার চা খাওয়া, কিন্তু কাপে দেখো এটাতে কি লেখা আছে, হাবি। আরে বলে কি যে আরে আমি ওটা খেয়াল করিনি, এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আমি সত্যি খেয়াল করিনি। আর ওটা চিনি ছাড়া, ও তো চিনি ছাড়া লিকার খায়, আমি চিনি দিয়ে খাই। তো আলটিমেটলি তাই জন্য আমাকে এই ওয়াইফি কাপেই খেতে হচ্ছে, আর ও হাবি কাপে খাচ্ছে, আর কি বলবো।
নেই, তোমার গলা শুনলে বলে না অনেকে ম্যাডাম। ওরো ওরো কেন ভালো তো এটা মজা মজা আমার কাছে করে আসছি আমার মজার না এটা দিয়ে দেয়। তো আমরা চাটাগুলো খেয়ে নিই, তারপরে কি বানাবো, রুটি করার আছে, রুটি আলু তরকারি করি। হ্যাঁ রুটি সাদা আলু তরকারি সকালে ব্রেকফাস্ট করবে। আজকে নো লাঞ্চ, আজকে কোনো রকম লাঞ্চে খাওয়া দাওয়া কিন্তু হবে না। আজকে সকালবেলা রুটি আলুর তরকারি হবে, আর রাতের জন্য আলু সোয়াবিনের তরকারি হবে। যে সোয়াবিনটা আমি কালকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটা আমি বার করে নিয়েছি অলরেডি ফ্রিজ থেকে। তো রাতের জন্য আলু সোয়াবিনের তরকারি হবে। আজকে আমাদের নো লাঞ্চ, কোনো লাঞ্চ ফাঞ্চ হবে না। So roti was done and now I will make the আলু তরকারি। তো আলু তরকারি বানাবো। তো এই যে আলু তরকারিটা, মানে এটার নাম হচ্ছে সাদা আলুর তরকারি। আগের দিন তোমাদেরকে আগের দিন একবার দেখিয়েছিলাম, তো ভাবলাম আজকে একটুখানি বলে বলে করি। এই আলু তরকারিটা লুচি পরোটার সাথে দারুণ লাগে, রুটির সাথেও ভালো লাগে, এবং সায়ন্তন আর আমি ভাতের সাথেও খাই। এই এটা হচ্ছে সাদা তেলে করলে বেটার হয়, মানে আমি একটু সাদা তেলে করি আর কি। তো অল্প একটু সাদা তেল দিলাম, সরষের তেলেও করা যায়। আচ্ছা, এই আলু তরকারিটা আমার মাও খুবই রান্না করতো, মা খুব করতো, কিন্তু মা পেঁয়াজ দিত না, বা আমার শাশুড়ি মা আবার পেঁয়াজ দেন, তো সেই জন্য আমি পেঁয়াজ দিয়ে করছি। আর এটা হচ্ছে 5 ফোড়ন, তো তেলের মধ্যে একটু 5 ফোড়ন দিয়ে দিলাম। আর তোমরা যদি কেউ পেঁয়াজ ছাড়া রান্না করো, তাহলে আমি বলবো যে পেঁয়াজ দেবে না, মানে এই পেঁয়াজ ছাড়া যদি রান্না করো তাহলে কালো জিরে দিয়ে করবে, বিকজ আমার মা কালো জিরে দিয়েই করে। বাট আমরা তো জানি যে পেঁয়াজ দিলে সবকিছুরই টেস্টটা আর একটু বেড়ে যায়, তো সেই জন্য আর কি আমি একটু পেঁয়াজ দিয়েই করছি আজকে, বিকজ সায়ন্তন একটু পেঁয়াজ পছন্দ করে খেতে। তো দেখো তেলের মধ্যে 5 ফোড়নটা দিয়ে দিয়েছি। রুটি তরকারিটাই আজকে ভালো করে করবো, বিকজ আজকে তো যেটা বললাম লাঞ্চ হবে না আজকে কিছু, তো সেই জন্য রুটি তরকারিটাই খুব সুন্দর করে করবো। আজকে বাইরে যা বৃষ্টি, আজকে বাইরে বেরোনোর মতো কোনো অবস্থা নেই। আর আমাদের লারিকার যে ভর্তির বিল তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা কিন্তু মানে এবার তাহলে ভেসে রাস্তায় চলে আসবে। সেদিনকে দেখলাম যে খুব বড় বড় রকম যে পাইপগুলো হয়, সেখান থেকে জল ওরা এসে করছে, দিয়ে মানে কি বলবো পাম্প চালিয়ে ওখান থেকে জল বার করছে। কিন্তু আবার যা বৃষ্টি শুরু হয়েছে, তাতে কাজটা করতে হবে। সেটা হচ্ছে আমার এই জিনিসটা, বাসনের র্যাকটা আমাকে ভেতরে নিয়ে আসতে হবে, বিকজ এই জানলা দিয়ে প্রচুরটা হাওয়া দিচ্ছে, জানলাটা বন্ধ করে দিতে হবে। তো দেখো এটা হয়ে গেল। তো আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালো লাগে পেঁয়াজ কুচি দিয়ে এই তরকারিটা করে, অনেকেই করে, মানে আমি যেটা একটু বললাম। আচ্ছা, একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে ওই যে কালকে দেখিয়েছিলাম মিশো থেকে জিনিসটা কিনেছি,
জিনিসটা কিন্তু খুব একটা খারাপ নয়, এই যে জিনিসটা আটকে আছে বেশ ভালো এইগুলোর মধ্যে, বাট এই ঢাকনাগুলো ঠিকঠাক নয় আর কি। তো ঠিক আছে, যাই হোক। তো এর মধ্যে আমি একটাতে জিরে ধনে গুঁড়ো, একটাতে হলুদ গুঁড়ো, আর একটাতে হচ্ছে নুন আমি রেখেছি, বিকজ এইগুলো দেখবে খুব কাজ লাগে, তো বারবার আমার ওটা খোলার থেকে তো আমি এখান দিয়ে দিয়ে দিই। আর কি হয় বলতো, তোমরা খেয়াল করে দেখে থাকবে, আমি মানে রান্না করতে করতে মাঝে মধ্যে ভেতরে জিনিসপত্র হাত দিয়ে ফেলি, তো একটু এঁঠোকাটাও হয়ে যায় আর কি, সবসময় মেনটেন করতে পারি না। তো এই হলুদ, নুন আর জিরে ধনে গুঁড়ো যেটা তোমার ম্যাক্সিমাম লাগে, তো সেটা যদি আমি এরকম বাইরে রেখে দিই, তাহলে আমার সুবিধাটা এটাই হচ্ছে যে এটা হলো তো হলেও কোনো ব্যাপার নেই, আমার বাইরে থাকলো আলাদা করে। মা আমাকে বলছিল সেদিনকে যে তুই নুন, হলুদ আর একটু মশলাগুলো বাইরে রেখে দে, তাহলে ভালো হবে। তো পেঁয়াজটা একটু ভাজা হবে, একটু লাল লাল করে। আর এখানে আমি অনেকটা আলুর তরকারি, আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলু তরকারিটা করতে গেলে আলু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি অনেকটা আলু সেদ্ধ করেছি, বিকজ এর মধ্যে আমার ওই আলু পটল নিউট্রিলা যে তরকারিটা করবো সেটার আলুটাও আমি একবারে সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে যদি একটু জলটা ফেলে দেওয়া যায় তাহলে ভালো হয়। আচ্ছা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি কমিয়ে এখান থেকে বেশ খানিকটা আলু দিয়ে দিচ্ছি। থাকলে পরে কোনো অসুবিধা নেই, রাত্রিবেলা হয়ে যাবে। দিয়ে দিলাম খানিকটা। বাবা, কয়েকটা আলু আবার কিন্তু সেদ্ধ হয়নি। যাই হোক, এটা একটু দিয়ে, নুন তো অলরেডি আমি দিয়েই দিয়েছিলাম। আচ্ছা, অল্প একটু হলুদ দেব। এই তরকারিটার নাম সাদা তরকারি, কারণ হচ্ছে এটা আমি নাম দিয়েছি বলে সাদা তরকারি, আমি জানি না, কারণ হচ্ছে এটাতে কোনো রকম মশলা পড়ে না। একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে তাড়াতাড়ি করে একটু জল দিয়ে দিতে হবে, নাহলে হলুদ পড়ে যাবে। তো জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢেকে রাখবো, বিকজ আমি দেখছি আলুগুলো ভালো করে সেদ্ধ হয়নি। মানে কয়েকটা বড় বড় আলু ছিল, যদি আমি চন্দ্রমুখী এনেছি, আমি ভাবলাম যে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তো দেখছি এখন সেদ্ধ হয়নি। তো একটু ঢেকে রাখি, মনে হয় হয়ে যাবে। এখন আলু পটল দিয়ে নিউট্রিলা তরকারিটা বানাচ্ছি, এটা রাতের জন্য। আসলে আজকে ওয়েদারটা এত মানে ভালো না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না দুপুরের জন্য। যেটা বলছিলাম যে দুপুরে আজকে কিছু রান্না করব না, খাবো না, অ্যাকচুয়ালি খাবো না, খাবো। আজকে দুপুরবেলা একটুখানি বাইরে থেকে অর্ডার করে নিচ্ছি খাবার, বুঝেছো তো। সায়ন্তন বললো যে আজকে আর দুপুরে কিছু রান্না করতে হবে না, বিকজ এত বৃষ্টি ওয়েদার। মাসি তো আজকে আসবে না, মাসির পক্ষে আসা সম্ভবও নয়। আর দেখবে বৃষ্টি পড়লে না মনে হয় কি দূর একটুখানি শুয়ে একটু ল্যাপ খাই, কাজ করতে ইচ্ছে করছে না। আর রাত্রিবেলা কিছু একটা খেয়ে নিলেই হয়ে যাবে, সেই জন্য আলু পটল নিউট্রিলা করছি আর রুটি করে নেব। তো তাই জন্য দুপুরবেলা আজকে ভাবলাম যে খাবার অর্ডারই করে দিই, বিকজ আমাকে ঘর দোরগুলো মুছতে হবে, তারপর করিডোরটা ধোয়াতে হবে, কারণ করিডোরটা বৃষ্টির ছাট পড়ে একদম কাদা কাদা হয়ে গেছে, তো করিডোরটাও ধোয়াতে হবে। তো সেই জন্য আজকে এই প্ল্যানটা আর কি আমরা সকালবেলা উঠে করলাম আর কি। দেখো, রান্নাঘর আমি ক্লিন করে নিয়েছি, আর এই যে গ্যাসটা আমি একদম এই সাইডে সরিয়ে দিয়েছি, বিকজ আমি আজকে জানলার যে গ্রিলগুলো আছে সেটা পরিষ্কার করব, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তো তাই জন্য নিচের লোকেরা কিছু মনে করবে না। আর না হলে কী হবে বলতো, আমি জানলার গ্রিলটা যদি পরিষ্কার করি, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সবাই একটু কেয়ারফুল থাকবে যে জানলা বন্ধই করে রাখবে, বাইরে হয়তো কিছু রাখবে না। বাট যদি অন্য টাইমে করি দেন বাইরে তো কারোর কিছু থাকতে পারে। তো সেই জন্য আমি আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য আমি গ্রিলগুলো পরিষ্কার করে নেবো, যাতে আমার আর এক্সট্রা বেশি জলও না লাগে, বৃষ্টির জলেই অলরেডি ধুয়ে যাবে। তো এইটা করবো আর কি। আর সায়ন্তন এখানে বসে বসে কী যেন মিটিং এসব করছে, এই যে কাজকর্ম করছে। টনি এখানে নিদ্রা দিচ্ছে, সবাই আজকে। আর সায়ন্তন আজকে আমাকে তখন থেকে বলে যাচ্ছে ওর প্রচণ্ড ঘুম পেয়েছে। ঘুম পেয়েছে না, আমারও ঘুম পেয়ে যাবো। আমার এখন ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে। না, বাসন মাজা
যেন পড়ে গেল। রান্নাঘরে বাদ দিয়ে দিয়েছো কি গো? আমি তো রুটি তরকারি করলাম, তারপরে রাত্রিবেলার জন্য তরকারি করলাম। না বল, তোর হেল্প করেছি কিনা বল। আর কন্টিনিউয়াস বৃষ্টি পড়েই যাচ্ছে, ভালো লাগে না আমার গো। ভালো লাগে, সত্যি ভালো লাগে। মানে আর ভালো লাগছে না, একটু মনে হচ্ছে এখন একটু রোদ উঠুক আর কি। আজকে আমরা দুজনেই ইয়েলো করেছি, বাট ম্যাচিং করে নয়, পরে ফেলেছি, মানে হয়ে গেছে আর কি। এই দেখো করিডোর ধোয়াচ্ছে জমাদারটা আমাদের, বুঝেছো? এসছে ময়লা ময়লা। আরে ঘরের সাথে নোংরা না, না ধোয়ালে হবে না। কোনো কাজটা তোমার তুমি করো না, তুমি কয়টা ধুয়ে তো করে ধুয়েছে না, না অন্য কাজ করে কিন্তু কয়টা তো ধোয় না। করে ওই যেমন জলটা আমার করে না, ধোয় না, কোনোদিন ধোয় না। জলটা এলো একবার, এই জল আনতে যাচ্ছে, তোমাকে প্রুফ দিয়ে দিলাম। এই সায়ন্তন কাজ করছে, জল আনতে যাচ্ছে। এটা নি কি করছিস রে? এই এই কি করছো তুমি এখন? রে তুমি একটা ভিডিও বানাতে এসছো? কি করছো নাকি? আমি আজকে এগুলো পরিষ্কার করছি। আরে বসেছো কোথায়? বেসিনের মধ্যে ঢুকে গেছো নাকি? না, ওই দেখি। ও বাবা, তাই ভাবছি, হ্যাঁ ঠিক তাই। মালটা নাটা তো দেখো, এই যে এইটুকুনি জায়গা তো ঢুকে গেছে, দেখেছো? দেখো এইটুকুনি জায়গা দিয়ে কিরম বিড়ালের মতো বেরিয়েছে দেখো। আচ্ছা ওই গ্রিলটার উপরে কি মেলবে গো? না মানে জিজ্ঞেস করলে। কি অবস্থা দেখো কিভাবে পরিষ্কার করছে। টনি দেখ, টনি ওই দেখ, ওই দেখ, ওকে দেখ, ওকে দেখ, ও দেখ শালিক শালিক। টনি এমনি ওটা কি, ওটা কি ওপরে, ওপরে ওটা কে? দেখ ওই দেখ কি ওটা উপরে। হ্যাঁ দেখেছিস? হ্যাঁ দেখেছিস কিরম করতেছিস? দেখেছিস বাবা? দেখেছিস? হ্যাঁ ধরতে পারছিস দিদি? স্নান করে একটুখানি ওই ঘরে গেছিলাম চুলটা ড্রাই করতে, বিকজ যেহেতু আজকে খুব বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো চুল যদি আজকে একটু ড্রাই না করতাম তাহলে আমার একদম ঠান্ডা লেগে যেত। আর সায়ন্তন ওই ঘরেই স্নান করে এসছে গিজারে গরম জলে, কারণ ওর যেহেতু একটুখানি ঠান্ডার প্রবণতা একটু বেশি আমার থেকে, আমারও লেগে যায়, বাট আমার আর ইচ্ছে করলো না গো ওই ঘরে গিয়ে আর স্নান টান করতে, তো তাই জন্য আমি এই ঘরেই করে নিলাম। দেন মায়ের সাথে একটু কথা টথা বলে এলাম। আর যেটা বলছিলাম, আজকে আমাদের নো লাঞ্চ না, তারপর বলে দিয়েছি না যে খাবার আজকে অর্ডার করবো, রান্না করবো না। আসলে আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না, ওয়েদারটা মোটামুটি খারাপ না, ভালোই লাগছে এখন, তো সেই জন্য তো আমাদের খাবার চলে এসছে। আর সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম আজকে আমরা খেতেই পারবো না, তার কারণ হচ্ছে আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, তো জোম্যাটো থেকে অনেকগুলো রেস্টুরেন্ট ওরা ডেলিভারি করা বন্ধ রেখেছে। এবার আমরা তো ফার্স্টে বুঝতে পারিনি, 2-3টে রেস্টুরেন্টে আমরা অর্ডার প্লেস করেছি, দেন ওরা ক্যান্সেল করে দিচ্ছে, আর না হলে বলছে ডাইনিংয়ে গিয়ে খেতে হবে, এবং 2-3টে রেস্টুরেন্টও দেখলাম বন্ধ। একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, কি একটা নাম আমি জানি না, সো ওখানে বেশ অফার দিচ্ছিলো বুঝেছো, তো আমি তো বিশাল মজা পেয়ে বেশ অর্ডার করলাম, মানে 120 টাকা আরও যেন কত 50 টাকা মতো অর্ডার মানে কী বলবো ডিসকাউন্ট দিচ্ছিলো খানিকটা অর্ডার করলে বেশ। তো আমি তো অর্ডার করেছি, সায়ন্তন পেও করে দিয়েছেন, দেন বললো যে রেস্টুরেন্টটা বন্ধ, তো ওরা ক্যাশব্যাক করে দিয়েছে আবার। তারপরে আমরা একটা কী যেন একটা রেস্টুরেন্ট, সেখানে একটা পেলাম, তো রাইস আর পাইনি আজকে রুটি খাবো, রুটি চিকেন তন্দুরি অর্ডার করেছি, আর চিকেন কারি বা এরকম টাইপের কিছু একটা অর্ডার করেছি। সো যাই হোক, সেটাও ভালোই খেতে লাগবে। আর বাইরের খাবার তো আমরা সবসময় পছন্দ করি, আমি আর সায়ন্তন, মানে একদম বাইরের খাবার খাওয়ার পোকা যাকে বলে, তো খেতে যাব। আর টনি আজকে খায়নি, বিকজ টনি আজকে সকালবেলা, যেহেতু টনি কালকে রাত্রিবেলা অল্প ভাত খেয়েছে, দুপুরবেলা তো খায়নি, সেই জন্য মা ওকে আজকে সকালবেলা 3খানা কালাকাত খাইয়েছে, তাই জন্য বোধহয় ওর আর খিদে নেই, তো ভাত খায়নি, মা ওর ভাতের থালাটা এই ঘরে দিয়ে এলো। আর সায়ন্তনের দিকে মিটিং চলছে, সারাদিন মিটিং চলতে থাকে বাবা। আমি জানি না কি করে যারা আইটি সেক্টরে কাজ করে তারা এত মিটিংগুলো অ্যাটেন্ড করে, আমার তো শুনে আমার
মানে বললে মাথা ফাথা আমার ছালা পালা করে, আমার পাশেরা প্রচুর। শান্তন খেয়ে নিই আমরা এবার। অবশেষে আমরা খাবারটা পেলাম, বলো সেটা। হ্যাঁ অবশেষে খাবার পেলাম। আমি তো ভাবছিলাম যে আমার পছন্দসই খাবার আমি অনেকদিন ধরে খুঁজছিলাম। কি ছেলে কাবাব না? রুটি। ছেলে কাবাবের রেস্টুরেন্টটা বন্ধ দেখলে না? বাবা আমি এতক্ষণ ধরে ছেলে কাবাব ভাবছিলাম, দুঃখ পেয়ে গেলাম। হ্যাঁ ঠিক ছেলে কাবাবটা পরে ক্যান্সেল করে দিলাম। ছেলে কাবাবটা পেলাম না আমরা আর কি। আরে ছেলে কাবাব তো আমাদের পিঠের কাছে যাবো একদিন আমরা খেতে, সেখানে গিয়ে খেয়ে। এই তোমার মায়ের প্রেসক্রিপশন খুঁজে পেয়ে গেছি, খাতার মধ্যে ঢুকিয়ে রেখেছি। কোন খাতাটার মধ্যে? এখানে আমি কালকে দেখেছিলাম। কি ফেলে দেবো এই প্রেসক্রিপশনটা? এমন পসিবল? আরে এই প্রেসক্রিপশনটা মা আমাকে দিয়েছিল ওষুধ আনার জন্য, কালকে তার আগের দিন দিয়েছিল। এবার কি হয়েছে, আমি আমারও প্রেসক্রিপশন আছে, সায়ন্তনের প্রেসক্রিপশন আছে, মায়ের প্রেসক্রিপশন আছে। এবার আমি ডাক্তারের কাছে গিয়ে প্রেসক্রিপশনটা দিয়ে ওষুধ নিয়েও নিয়েছি, আমি খুলে একবারও দেখিনি যে ওখানে মায়ের নাম লেখা নেই, আমার নাম লেখা আছে। তো ওষুধ নিয়ে বাড়ি চলে গেছি যথারীতি, গিয়ে দেখছি যে ওষুধটা আমার ওষুধের নাম না, গিয়ে দেখি যে এই ক্ষেত্রে হয়েছে। তারপরে বাড়ি এসে তন্ন তন্ন করে মায়ের প্রেসক্রিপশন খুঁজেছি, ইনফ্যাক্ট যে খাতাটার মধ্যে সায়ন্তন খুঁজে পেলো সেটাও খুঁজেছি, বাট পাইনি। আজকে সায়ন্তন খুঁজে পেয়েছে এবং কালকে গিয়ে আমি ওষুধটা নিয়ে এসেছিলাম, মায়ের জন্য দিয়ে দিয়েছি কালকে। সো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তোমাদেরকে খাবারগুলো একটু দেখিয়ে দিই, আর কি আর করবে বলো, মানে ফোনের থ্রুতে তো দেওয়া যায় না, না একটুখানি আর দেখো, আর কি করবে। চেয়ারে বসে আছি আর তোমরা আমার চোখগুলো দেখছো। আমি এখন আস্তে আস্তে ঘুমের জন্য প্রস্তুতি নেব ওই ঘরে গিয়ে। তুমি কি ঘুমাবে আমার সাথে একটুখানি? না একটু চিল মেরে দাও আজকে। না চিল সকল কিছু মারতে পারবো না, মানে চিল সকল মারলে আমার মেরে ফেলবো। আমি যারা বলে এই বৃষ্টির ওয়েদারে সকাল থেকে প্ল্যান করছিলাম একটু কখন ঘুমাবো, তো এখন গিয়ে একটুখানি ঘুমাবো, মাকে একটু ফোন করবো, দেন ঘুমাবো। আর খাওয়া দাওয়া হয়েছে তো পেটটা ভরে গেছে, আর সত্যি ওর ঘুম পাচ্ছে। আর এত বৃষ্টি আজকে আর কমবে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, লাইক মারাত্মক বৃষ্টি হচ্ছে। চাপা হয়ে গেছে। আমরা আজকে এই ঘরে এসেছি গল্প করতে আর চা খেতে। ভিডিও হচ্ছে কিন্তু কেন? কি তোমার চা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ শোনো, উঠবি না। আমরা ভাবলাম আজকে এই ঘরে চা খাবো আর কি। ভালোই তো।
শীতকাল ঠান্ডা। এই তাহলে আমি ওই ঘর থেকে চা করে আমরা এই ঘরে বসে বসে এতক্ষণ ধরে গল্প করলাম। এখন কটা বাজে? 9:30 বাজে। রুটি করতে হবে, আর আছে সোয়াবিন আছে, রুটি খাবো আজকে। ভাত ভেবেছিলাম বসাবো, তো সায়ন্তন বলছে না ভাত আর খাবো না, রুটিই করবে। তো আমার আটা মাখাই আছে, জাস্ট 3টে রুটি করব আর আলু সোয়াবিনের তরকারিটা গরম করব, হয়ে যাবে। আর ঠান্ডা লাগছে আজকাল, প্রচণ্ড ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুম হয়নি। রান্নাঘরে চলে এসেছি অলরেডি, আর এখানে সেদ্ধ ভাত করেছি। বলছিলাম যে রুটি করব, তো তারপর ভাবলাম যে না, দুজনেরই পেটটা একটু ভার ভার, আর যেহেতু আজকে দুপুরবেলাও পরোটা খেয়েছি, ওটাও রুটি আর কি, তো তাই জন্য আর আজকে রাত্রিবেলা মানে রুটি খেতে একদম ইচ্ছে করছে না, সকালবেলা রুটি খেয়েছি, তো সেই জন্য একটু সেদ্ধ ভাত মতো বসালাম। আর এদিকে দেখো চিচিঙ্গা আমি কেটে বসিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। চিচিঙ্গাটা অবশ্য কালকে হবে, কমিয়ে দিলাম। আচ্ছা, একটা লাইট নিবি। তো চিচিঙ্গাটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি। আর অন্যদিন আমি যেমন ঝিরিঝিরি করে চিচিঙ্গা কেটে তারপর সেদ্ধ বসাই, তো আজকে ভাবলাম আমি রোজ যখন চিচিঙ্গা সেদ্ধ করি দেখি যে চিচিঙ্গাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে একদম মিশে যায়। তো সেই জন্য আজকে আর খুব বেশি ছোটো ছোটো করে কাটিনি, মোটামুটি খোসাটা ছাড়িয়ে একটু মাঝখান থেকে হাফ করে একটু বড় বড় করে কেটেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। কারণ সেদ্ধ যদি ভালোভাবে হয়ে যায়, আমি তো একটুখানি চটকে নিই, দেন মানে ছোটো করে কাটলেও কোনো বোঝা যায় না, বড় করে কাটলেও আশা করি কিছু বোঝা যাবে না। তো সেই জন্য। আর সায়ন্তন বৃষ্টির মধ্যে গেছে একটুখানি এখানে আড্ডা মারতে, চলে আসবে, ছাতা নিয়ে গেছে অবশ্য। আর আমি একটুখানি বসে বসে একটুখানি ইউটিউব দেখছি, টিভি আর চালাইনি, আর আজকে ফ্যানটা নিভিয়ে রেখেছি, বিকজ এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার আমার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আজকে বেশ টায়ার্ডও লাগছে, একটু জানি না কেন, ঘুম ঘুম পাচ্ছে। তো ডিনার নিয়ে বসে পড়েছি, আর আজকে ডিনার হচ্ছে একদম সেদ্ধ ভাত। যেটা বললাম যে সেদ্ধ ভাত বসিয়েছি, সায়ন্তন খুব বেশি ভাত খায়নি, ও ডাইনিংয়ে খেয়ে নিল, আমার একটুখানি রান্নাঘরে কাজ ছিল, তো তাই জন্য আমি ওর সাথে খাইনি। ও জাস্ট 1 মুঠে ভাত খেয়েছে, ওই জন্য আর বেশি টাইম লাগেনি। দেন ও টনিকে ঘুরতে নিয়ে গেল, কারণ বৃষ্টিটা এখন একটুখানি কমেছে, তো যদি আবার বৃষ্টি হয় তাহলে তো টনিকে নিয়ে যেতে পারবে না, তাই জন্য সায়ন্তন টনিকে নিয়ে গেল। আমি ভাবলাম আমি তাহলে একটুখানি খেয়েই নিই অল্প করে। কাঁচা লঙ্কা, মানে বাঙালি তো আফটার অল, সারাদিন নেই যদি একবার ভাত অ্যাটলিস্ট না পেটে পড়ে, মনে হয় কি যে মানে আমার দিনটা কেমন ইনকমপ্লিট রইলো আর কি। তো সেই জন্য আজকে সেদ্ধ ভাত খাচ্ছি, অনেকদিন বাদে সেদ্ধ ভাত খাচ্ছি। অ্যাকচুয়ালি খাওয়া হয় না, আগে মায়ের কাছে থাকলে মাঝে মধ্যে খাওয়া হতো। আর সেদ্ধ ভাতটা দেখবে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর সেদ্ধ ভাত ভালো লাগে না। তো চলো, আজকে বেশ টায়ার্ড লাগছে, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আশা করবো আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদের। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলার, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও যে আমার ভিডিওসগুলো তোমাদের কেমন লাগছে। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট, টাটা।